হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। বন্ধুরা দেখো কতগুলো ভেহিকেল এখানে ছাদের উপরে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, যা তোমাদেরকে এই কানেক্টিং বাস্কেটে এক এক করে কানেক্ট করে দেখাবো। তো গাইস চলো, প্রথমে আমরা পেয়ে গেলাম একটি পুলিশ জিপ। ওয়াও, দেখো গাইস অসাধারণ। প্রথমেই আমি এই পুলিশ জিপটিকে দিয়ে শুরু করব এই ভিডিওটি। তারপরে দেখো ওয়াও, চমৎকার একটি বাইসাইকেল। ওয়াও, অসাধারণ গাইস। দেখো ভিনটেজ স্টিকার লাগানো একটি 2 চাকার এই বাইসাইকেলটি। ওয়াও, নিয়ে নিব। ইয়েস গাইস, পপুলার বাস। দেখো গাইস কত লম্বা একটা পপুলার বাস পেয়ে গেলাম আমরা, চমৎকার। ওয়াও, এই 6 চাকার পপুলার বাসটি দেখো গ্রিন কালারের। ওয়াও, এই পপুলার বাসটি আমি নিয়ে নিব। তারপরে দেখো ওয়াও, চমৎকার গাইস, আরও একটি আইসক্রিম কার পেয়ে গেলাম, অসাধারণ। ওয়াও গাইস, দেখো চমৎকার একটি আইসক্রিম কার পেয়ে গেলাম। তোমরা এটিকে ফুড কার বলতে পারো। অসাধারণ আইসক্রিম কারটি। তো এই কারটি আমি নিয়ে নিব। তারপরে গাইস দেখো ওয়াও, হেলিকপ্টার। চমৎকার একটি হেলিকপ্টার। আমি একটু চালিয়ে দেখি। ওয়াও, সোজা বাস্কেটে রেখে দেব। তারপরে আমি দেখো ওয়াও, ট্রাক। চমৎকার একটি ডাম্প ট্রাক। গাইস দেখো কত সুন্দর এই ডাম্প ট্রাকটি, একেবারে রিয়েলিস্টিক একটি ট্রাক। এই ট্রাকে রয়েছে 6 চাকা, আর 6 চাকা বিশিষ্ট এই ট্রাকটি খুব সুন্দর। আমি একটু চালিয়ে দেখি। ওয়াও গাইস, তারপরে একটু সামনের দিকে এদিকে দেখবো। ওয়াও, দেখো আর্মি ট্রাক। চমৎকার একটি আর্মি ট্রাক। ওয়াও, অসাধারণ এই 6 চাকার আর্মি ট্রাকই রয়েছে। কতগুলো মিসাইল দেখো। ওয়াও, 2টো ম্যান রয়েছে ভিতরে। চমৎকার চমৎকার এই ট্রাকটি আমি কালেক্ট করে নেব। তারপরে একটু সামনের দিকে দেখব। পেয়ে গেলাম আরও একটি ট্যুরিস্ট বাস। ওয়াও, চমৎকার ফ্রেন্ডস, দেখো একটি অরেঞ্জ কালারের একটি ট্যুরিস্ট বাস পেয়ে গেলাম। ওয়াও, চমৎকার এই ট্যুরিস্ট বাসটি। এই ট্যুরিস্ট বাসটি আমি কানেক্ট করে নেব। তারপরে দেখো ওয়াও, প্লেন। দেখো এখানে একটি প্লেন পেয়েছি আমি। চমৎকার এই প্লেনটি। ওয়াও, তো আমি প্লেনটি বাস্কেটে রেখে দেব। তারপর একটু এদিকে দেখব। ওয়াও গাইস, দেখো একটি হেলিকপ্টার। আমি একটু চালিয়ে দেখলাম এই হেলিকপ্টারটি। তো গাইস এটিও রেখে দেবো বাস্কেটে। তারপরে এই দিকটাতে দেখবো। ওয়াও গাইস, দেখো টারজান কার। চমৎকার একটি পিঙ্ক আর ইয়েলো কালার টারজান কার পেয়ে গেলাম। আর এই টারজান কারে রয়েছে 4টি চাকা। এই টারজান কারটি আমি একটু তোমাকে চালিয়ে দেখাই। ওয়াও, অসাধারণ। এই কারটি আমি নিয়ে নিব বাস্কেটে করে। তারপরে দেখো ওয়াও, একটি আর্মি জিপ। চমৎকার, একেবারে রিয়েলিস্টিক একটি আর্মি জিপ পেয়ে গেলাম। ওহো, অসাধারণ এই আর্মি জিপটি। দেখো গাইস, এই আর্মি জিপটি আমি একটু চালিয়ে দেখব। আমি এটা নিয়ে নেব বাস্কেটে করে। তারপরে দেখো ওয়াও, আরও একটি ট্রাক পেয়ে গেলাম আমি। চমৎকার একটি ট্রাক পেয়ে গেলাম। দেখো অ্যানিমাল ট্রাক। অ্যানিমাল ট্রাকটি দেখো, ভিতরে একটি কাউ রয়েছে, 6টি চাকা। ওয়াও, চমৎকার এই ট্রাকটি। এই ট্রাকটি আমি একটু চালিয়ে দেখি। ওয়াও, আমি ট্রাকটিকে বাস্কেটে নিয়ে নিব। তারপরে গাইস দেখো ওয়াও, এখানে ঝুলে আছে একটি মিক্সচার ট্রাক। চমৎকার চমৎকার এই 6 চাকার মিক্সচার ট্রাকটি দেখো, একেবারে রিয়েলিস্টিক একটি মিক্সচার ট্রাক। ওয়াও, অসাধারণ। তো আমি এই ট্রাকটিকেও নিয়ে নিব বাস্কেটে করে। তারপরে গাইস দেখো
ওয়াও, কার্টুন কার, চমৎকার একটি কার্টুন কার। দেখো গাইস, অসাধারণ। আমি তোমাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি এই কার্টুন কারটিকে। ওয়াও, দেখো কত সুন্দর এই কার্টুন কারটি। একেবারে রয়েছে সামনে কিছু। গাইস দেখো, আরও একটি মোটরসাইকেল পেয়ে গেলাম আমরা। ওয়াও, ইয়ামাহা একটি মোটর বাইক, স্পোর্টস বাইক। এই ইয়ামাহা স্পোর্টস বাইকটি দেখো, একেবারে রিয়েলিস্টিক একটি বাইক। তো গাইস, এই বাইকটিকে আমরা বাস্কেটে নিয়ে নেব। তারপরে দেখো গাইস, ওয়াও, একটি রেসিং কার, রেড কালারের একটি রেসিং কার। ওয়াও, কত ফাস্ট রেসিং কার। দেখো, আমি এটিকে নিয়ে নেব। তারপরে দেখো, ওয়াও, একটি জিপ পেয়ে গেলাম। দেখো, একটি মাইক্রো কার পেয়ে গেলাম। ওয়াও, এটিকে আমি নিয়ে নেব। ইয়েলো কালারের কারটি খুবই সুন্দর। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ভিডিওতে। খোদা হাফেজ।